ଘନେଇଲା ବାର୍ଡ ଫ୍ଲୁ ବିପଦ ଏବଂ ଏ ବିପଦ ରାଜ୍ୟ ସାରା ବର୍ତ୍ତମାନ ବଢ଼ିବାକୁ ଲାଗିଲାଣି। ବାର୍ଡ ଫ୍ଲୁ ବିପଦ ବିଭିନ୍ନ ସ୍ଥାନରେ ଆସିଲାଣି, କେନ୍ଦ୍ରାପଡ଼ାରେ ଚିହ୍ନଟ ହେଲାଣି ଏବଂ ପୁରୀ ଜିଲ୍ଲା ପରେ ବର୍ତ୍ତମାନ କେନ୍ଦ୍ରାପଡ଼ାକୁ ବ୍ୟାପିଛି ବାର୍ଡ ଫ୍ଲୁ ବିପଦ। କେନ୍ଦ୍ରାପଡ଼ା ଡେରାବିଶ ଅଞ୍ଚଳରେ ଆତଙ୍କ ସୃଷ୍ଟି ହୋଇଛି। ଡେରାବିଶ ନରସିଂହପୁର ଅଞ୍ଚଳର ବିଭିନ୍ନ ସ୍ଥାନରେ ପଡ଼ି ରହିଛନ୍ତି କୁଢ଼ କୁଢ଼ ମଲା କୁକୁଡ଼ା। ପିପିଲି ପରେ ନିମାପଡ଼ାରେ ବାର୍ଡ ଫ୍ଲୁ ଆତଙ୍କ ରହିଥିଲା। ନିମାପଡ଼ା କୋଷଙ୍ଗ ଅଞ୍ଚଳରେ ବାର୍ଡ ଫ୍ଲୁ ଚିହ୍ନଟ ହେବା ପରେ କୁକୁଡ଼ା ମରା ପାଇଁ ପ୍ରସ୍ତୁତି ଆରମ୍ଭ ହୋଇସାରିଛି। ତେବେ ଭଦ୍ରକ, ଢେଙ୍କାନାଳ, ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲାରୁ ମଧ୍ୟ 10 ଗୋଟି RRT ଟିମ୍ କୁକୁଡ଼ା ମାରିବା ପାଇଁ ପହଞ୍ଚି ସାରିଲେଣି। 10 ଜଣ VSO, 16 ଜଣ LI ସମେତ 10 ଜଣ ଆଟେଣ୍ଡାଣ୍ଟ ଅଛନ୍ତି ନିମାପଡ଼ା କୋଠ କୋଷଙ୍ଗରେ ଏବଂ RRT ଟିମ୍ ସଦସ୍ୟଙ୍କ ରକ୍ତ ନମୁନା ସଂଗ୍ରହ କରି ସେମାନଙ୍କର ସ୍ୱାସ୍ଥ୍ୟାବସ୍ଥା ମଧ୍ୟ ଯାଞ୍ଚ କରିବା ପରେ କିଭଳି ନିଜର ସୁରକ୍ଷା ସହିତ କୁକୁଡ଼ାକୁ ମାରିପାରିବେ, କଲିଂ କରିପାରିବେ ଏବଂ କିଭଳି ପୋତାଯିବ ସେ ନେଇ ମଧ୍ୟ ଟ୍ରେନିଂ ଦିଆଯାଇଛି। ଅପରାହ୍ନରୁ କୁକୁଡ଼ା ମରା କାର୍ଯ୍ୟ ଆରମ୍ଭ ହୋଇପାରେ। କୋଠ କୋଷଙ୍ଗ ଅଞ୍ଚଳରେ ପ୍ରାୟ 50 ଫାର୍ମ ଅଛି, ଏଠାରୁ ପ୍ରାୟ 12,000ରୁ ଉର୍ଦ୍ଧ କୁକୁଡ଼ା ମରାଯିବ ବୋଲି ଜଣାପଡ଼ିଛି। ମାତ୍ର ବାର୍ଡ ଫ୍ଲୁ ସଂକ୍ରମଣ ଆଶଙ୍କାରେ କୁକୁଡ଼ାମାନଙ୍କ ରକ୍ତ ନମୁନା ରିପୋର୍ଟ ଆସିବା ପରେ ଫାର୍ମଗୁଡ଼ିକରେ ଯେତିକି କୁକୁଡ଼ା ଥିବେ ତାହା ମରାଯିବ ବୋଲି ବିଭାଗୀୟ ଅଧିକାରୀ କହିଛନ୍ତି। ପିଲି ଆଉ ସତ୍ୟବାଦୀ ପରେ ବର୍ତ୍ତମାନ ନିମାପଡ଼ା ଓ ଡେଲାଙ୍ଗ ଡେଲାଙ୍ଗ ଅଞ୍ଚଳରେ ଆରମ୍ଭ ହୋଇଛି ବାର୍ଡ ଫ୍ଲୁ। ସେଥିପାଇଁକି ଆମକୁ ଆଜିଠାରୁ କଲିଂ ଅପରେସନ୍ ଆରମ୍ଭ ହେବ। ଫାର୍ଷ୍ଟ ଟାଇମ୍ ଆମେ ହେଲ୍ଥ ଚେକଅପ୍ କରିବୁ RRT ଟିମ୍ର, ତାପରେ ସେମାନଙ୍କୁ ଟ୍ରେନିଂ ଗୋଟେ ଦିଆଯିବ କେମିତି କଲିଂ କରାଯିବ ବୋଲି, ତାପରେ ଆମେ କଲିଂ ଆରମ୍ଭ କରିବୁ ବାର୍ଡ ଫ୍ଲୁ ପାଇଁ। ସେସବୁ ଜିନିଷ ପାଇଁ ଆମେ ଏଠିକି ସ୍କ୍ରିନିଂ କରିବାକୁ ଆସୁଥିଲୁ ଏବଂ ସ୍କ୍ରିନିଂ ଆମେ ହେଡ଼୍ ଟୁ ଫୁଟ୍ ପର୍ଯ୍ୟନ୍ତ ସବୁ ଜିନିଷ କରୁଛୁ। ଆଉ ବିଶେଷ କରି ଯେଉଁ ଡ୍ରପଲେଟ୍ ଇନଫେକ୍ସନ୍ରେ ଆସ୍ତମା କି ଇପିଲେପ୍ସି କି CVS, ତାଙ୍କର ହାର୍ଟ, ତାଙ୍କର ଲଙ୍ଗସ୍, ତାଙ୍କର ସାଚୁରେସନ୍, ତାଙ୍କର ପ୍ରିଭିୟସ୍ ହିଷ୍ଟ୍ରି, କୌଣସି ମେଡ଼ିକେସନ୍ ଅଛି କି ନାହିଁ, ଏସବୁ ଆମେ ଦେଖୁଛୁ। ଆମର ପିଲାମାନଙ୍କୁ ଅଣାହେଇଛି ଆମର ଇନଫେକ୍ଟେଡ୍ ଜୋନ୍ରେ କାମ କରିବା ପାଇଁ, ସେମାନଙ୍କୁ କେମିତି PPE କିଟ୍ ପିନ୍ଧିକି ଯିବେ, ସେଠି ନିଜକୁ ମାନେ ପ୍ରତିଷେଧକ ସ୍ୱାସ୍ଥ୍ୟ ଚେକ୍ କରିସାରିଛନ୍ତି, ସ୍ୱାସ୍ଥ୍ୟ ଚେକ୍ ସରିଯାଇଛି, ତାପରେ ଆମେ PPE କିଟ୍ କେମିତି ପିନ୍ଧାଯାଏ ସେମିତି ଶିଖା ହେଇଛି। ଆମର 36 ଜଣ ଆସିଛନ୍ତି। ଅଧିକ ସୂଚନା ପାଇଁ ଆମ ସହିତ ଆମ ରିପୋର୍ଟର ଆଶିଷ ରଞ୍ଜନ ମିଶ୍ର ଯୋଡ଼ି ହେଉଛନ୍ତି ନିମାପଡ଼ାରୁ ଏବଂ ଆମ ସହିତ ପ୍ରଭାତ ପରିଡ଼ା କେନ୍ଦ୍ରାପଡ଼ା ରିପୋର୍ଟର ମଧ୍ୟ ଅଛନ୍ତି। ପ୍ରଥମେ ଆସିବା ନିମାପଡ଼ା ପୁରୀ, ବର୍ତ୍ତମାନ ପୁରୀ ଜିଲ୍ଲାରେ ଆଶିଷ ଯେଉଁଭଳି ବାର୍ଡ ଫ୍ଲୁ ଚିହ୍ନଟ ହେଲା, କଲିଂ ଟିମ୍ ପହଞ୍ଚିଲେଣି, ଖୁବ୍ ଶୀଘ୍ର ଚିହ୍ନଟ ହେବ, ପୋତାଯିବ, କିନ୍ତୁ ଅନ୍ୟ ସ୍ଥାନକୁ ମଧ୍ୟ ବ୍ୟାପିବାରୁ ଆଶଙ୍କା ସୃଷ୍ଟି ହେଉଛି ଯେ 50ରୁ ଅଧିକ ଫାର୍ମର ଆଜି କୁକୁଡ଼ା କଲିଂ ଅଭିଯାନ ଆରମ୍ଭ ହେବାକୁ ଯାଉଛି କି? ରାଧାଶ୍ୟାମ ଦେଖିବା, ଆମେ କହିପାରିବା ନିମାପଡ଼ାରେ ଯେତେବେଳେ ବାର୍ଡ ଫ୍ଲୁ ଆତଙ୍କ ସୃଷ୍ଟି ହୋଇଛି, ପ୍ରଥମେ ଅଲଣ୍ଡାରୁ ଏବଂ ଦ୍ୱିତୀୟରେ କୋଟକ ସଂଘାରୁ ଯାଇଥିଲା ନମୁନା, ଆଉ ନମୁନା କୋଟକ ସଂଘରେ ଯେତେବେଳେ ପଜିଟିଭ ନମୁନା ଆସିଲା ପରେ ଏବେ ଟିମ୍ ଆସି ପହଞ୍ଚନ୍ତି ସ୍ୱତନ୍ତ୍ର ଭଦ୍ରକ, ଗଞ୍ଜାମ ଏବଂ ଢେଙ୍କାନାଳ କଥା କହିବା, 3ଟି ଜିଲ୍ଲାରୁ 40 ଜଣ ଟିମ୍ ଆସି ପହଞ୍ଚନ୍ତି। ସେ ସ୍ୱତନ୍ତ୍ର ଭାବରେ ଜଣେ VS ତାଙ୍କ ସହିତ ଅଛନ୍ତି, 2 ଜଣ LI ଅଛନ୍ତି, ଆଟେଣ୍ଡାଣ୍ଟ ମଧ୍ୟ ତାଙ୍କ ସହିତ ଅଛନ୍ତି। ସେମାନେ ଏଇ 50ଟି ଫାର୍ମ, ଏ ଯେଉଁ କୋଟକ ସଂଘା ଠାରୁ 1 କିଲୋମିଟର ରେଡିୟସ୍ ଭିତରେ ଥିବା 50ଟି ଫାର୍ମକୁ ଯିବେ ଏବଂ ସେଠୁ ସାନିଟାଇଜ୍ କରିବେ, ସ୍ୱୟଂ କଲିଂ କରିବେ ସ୍ୱତନ୍ତ୍ର ଭାବରେ, କିଭଳି ଭାବରେ ଯେତେବେଳେ ନ ବ୍ୟାପିବ ଏ ଯେଉଁ ବାର୍ଡ ଫ୍ଲୁ କିଭଳି ଭାବରେ ନ ବ୍ୟାପିବ ସେଥିପ୍ରତି ମଧ୍ୟ ସଚେତନ ହେବେ। ସେମାନଙ୍କୁ ସାନିଟାଇଜ୍ କରାଯିବ, କ୍ଲିନ୍ କରାଯିବ ଏବଂ ଅନ୍ୟ ଲୋକମାନଙ୍କୁ ମଧ୍ୟ ସଚେତନ କରାଯିବ ଯଦି ବାର୍ଡ ଫ୍ଲୁ ଅନ୍ୟମାନଙ୍କୁ ନ ବ୍ୟାପୁ। ରାଧାଶ୍ୟାମ ନିହାତି, ତ ବର୍ତ୍ତମାନ କ୍ଷେତ୍ରରେ ଏମାନଙ୍କୁ ପୋତାଯିବ, କେଉଁଠି ପୋତାଯିବ, ଯେଉଁ ଟିମ୍ ଆସିଛନ୍ତି ସେମାନେ ମଧ୍ୟ ସଂକ୍ରମିତ ନ ହେବେ, କ'ଣ ସବୁ ବ୍ୟବସ୍ଥା ହୋଇଛି, କ'ଣ ଦେଖୁଛନ୍ତି ଚିତ୍ର? ଯେଉଁ ଟିମ୍ ଆସିଛନ୍ତି, ପ୍ରଥମେ 4 ଛକ ଗୋଷ୍ଠୀ ସ୍ୱାସ୍ଥ୍ୟ କେନ୍ଦ୍ରରୁ ମେଡ଼ିକାଲ ଅଫିସର ଆସି ସେମାନଙ୍କ ସ୍ୱାସ୍ଥ୍ୟ ପରୀକ୍ଷା କରାଗଲା। ସ୍ୱାସ୍ଥ୍ୟ ପରୀକ୍ଷା କରାଗଲା ପରେ ସେମାନଙ୍କୁ ଉକ୍ତ ସ୍ୱତନ୍ତ୍ର ଟିମ୍ ମଧ୍ୟ ଅଛନ୍ତି, ଅତିରିକ୍ତ ଯୁଗ୍ମ ନିର୍ଦ୍ଦେଶକ ଅଛନ୍ତି, ସେ ଅଛନ୍ତି ଜିଲ୍ଲା ଅତିରିକ୍ତ ଜିଲ୍ଲା ପ୍ରାଣୀ ଚିକିତ୍ସା ଅଧିକାରୀ ମଧ୍ୟ ଅଛନ୍ତି, ସେମାନଙ୍କ ଉପସ୍ଥିତିରେ ଗୋଟେ ଟ୍ରେନିଂ ଦିଆଗଲା ସେଭଳି ଭାବରେ ସେମାନଙ୍କ ସ୍ୱାସ୍ଥ୍ୟ ବ୍ୟବସ୍ଥା ଭଳି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭଲ ରହିବ, ସେମାନେ PPE କିଟ୍ ପିନ୍ଧିବେ, କେଉଁଭଳି ଭାବରେ ସେ ଜାଗାରେ ପହଞ୍ଚିବେ ଏବଂ ସଂକ୍ରମିତ ଜାଗାଗୁଡ଼ିକୁ କିଭଳି ଭାବରେ ଚିହ୍ନଟ କରି ସେଗୁଡ଼ିକୁ କିଭଳି ଭାବରେ ଯେଉଁ କଲିଂ କରାଯିବ ସେଗୁଡ଼ିକୁ ସ୍ୱତନ୍ତ୍ର ଭାବରେ ଗୋଟେ ଜାଗାରେ ଏକତ୍ରିତ କରାଯିବ ଏବଂ ଗୋଟିଏ ଜାଗାରେ ବିଭିନ୍ନ ଜାଗାରୁ, ଯେତେବେଳେ ଆମେ କହିବା 12,000ରୁ ଉର୍ଦ୍ଧ ହୁଏତ ଏଇ 50ଟି ଫାର୍ମରେ ବର୍ତ୍ତମାନ କୁକୁଡ଼ା ଅଛନ୍ତି, ସେଗୁଡ଼ିକୁ କଲିଂ କରାଯିବ ଏବଂ ବିଭିନ୍ନ ଜାଗାରେ 2-3ଜାଗାରେ ଗାତ ଖୋଳାଯାଇକି ସେମାନଙ୍କୁ ପୋତାଯିବ ବୋଲି ଯାହା ଆମକୁ ସୂଚନା ଦେଇଥିଲେ। ଓକେ, ଟିକେ ଅଟକେଇବେ ଆପଣଙ୍କୁ, ପ୍ରଭାତ ପରିଡ଼ା ମଧ୍ୟ ଆମ ସହିତ ଅଛନ୍ତି। ପ୍ରଭାତ, ବର୍ତ୍ତମାନ କେନ୍ଦ୍ରାପଡ଼ାରେ ମଧ୍ୟ ବାର୍ଡ ଫ୍ଲୁ ଆତଙ୍କ ଆରମ୍ଭ ହେଲାଣି। ଦେଖନ୍ତୁ, ଏଇ ଯୋଉ ଆତଙ୍କ ଆରମ୍ଭ ହେଇଛି କେବଳ ଭୟଭୀତ ଅବସ୍ଥା ନାହିଁ, ପୁରା ଅତ୍ୟଧିକ ଆତଙ୍କ ହେଇଯାଇଛି, କାହିଁକିନା କେନ୍ଦ୍ରାପଡ଼ା ଡେରାବିଶ ବ୍ଲକର ନରସିଂହପୁର ଅଞ୍ଚଳରେ ଯୋଉ କୁକୁଡ଼ା ମରିଛନ୍ତି, ଆଜି ସକାଳୁ ଯାହା ଖବର ମିଳିଲା ଦେଖିଲା ପରେ ଜଣାପଡ଼ିଲା
যে নালরে এবং রাস্তা কড়রে বস্তারে পশিকি শহ শহ কুকুড়া পকাযাইছি। তেমন এ কেউ ফার্মর তা বর্তমানে যাঞ্চ হবার আবশ্যক যে পাখাপাখি 30 ঊর্ধ্ব ফার্ম রয়েছে, তেমন এইসব ফার্ম ভিতর ইয়ে কুকুড়া আসিথব এবং পড়িথব। এই ঘটনা এখন ওড়িশার বিভিন্ন স্থানের বর্তমানে ব্যাপিছে, বার্ড ফ্লু আশঙ্কা রয়েছে, বিভিন্ন রোগ হয়ে পারে, অন্য কিছু রোগ আসিপারে, তেমন সেপাই লোকে এ খবর জাঁয়া পরে পুরা আতঙ্কিত হয়ে পড়ছেন। বিশেষ করি ডেরাবিশি অঞ্চলের বেশি আতঙ্কিত হয়ে পড়ছেন, কারণ বহু সংখ্যার কুকুড়া মরি পড়ছেন। কেন্দ্রাপড়া জেলার মধ্যে ব্লকের শহ শহ কুকুড়া ফার্ম রয়েছে, তেমন সেখানে মধ্যে কুকুড়া আছেন। যেহেতু বার্ড ফ্লুটা কেবল কুকুড়া ভিতরে সীমিত রুহে না, পূর্বর আমি দেখিছু বিভিন্ন সময় কাউ মরি পড়ে, কাউ যেহেতু সেমানকু খাইকি যাতে তারপরে সেমানে মরতি, তারপরে পরে সে পরিস্থিতি আসিপারে। আর এই যে কুকুড়া পড়িছি আকু বিলুয়া কুকুর এমানে খাউছন্তি, যেহেতু গাঁ ভিতর কুকুর আসিকি এমানকু খাইছন্তি, গাঁ লোকে মধ্যে আতঙ্কিত যে পাখাপাখি গাঁ লোকে যে সে কুকুড়া আসিকি যে কুকুর যদি কাহাকু কামুড়িবে কুকুড়া খাইথিবা কুকুর, তাহলে সমস্যা সৃষ্টি হয়ে পারে। তেমন এইসব কথাকু নেইকি বর্তমান সমস্তে ব্যস্ত বিব্রত এবং আতঙ্কিত। জেলা প্রশাসন বর্তমান মৃত পড়ে দেখা মিলছে প্রভাত, কতটি ফার্ম রয়ে চিত্র আসছে দেখুন, কোন কেউ ফার্ম রয়ে কুকুড়া তা এপর্যন্ত চিহ্নট হয়ে না, কারণ যে পকাইছেন সে লুচেকি আনি পকাইছেন এবং বুদা ভিতরে পকাইছেন, তা জনা পড়ুনা পাখাপাখি তার গন্ধর জনা পড়ছে। 2-3 দিন হব কুকুড়া পড়লা, এবং কিছু কুকুড়া মধ্যে গতকাল রাতে পড়িথার জনা পড়ছে যেহেতু সতেজ অছি। তেমন এইসব কুকুড়াকু লক্ষ্য কলে জনা পড়ছে পাখাপাখি ফার্ম নিশ্চিন্ত ভাবে, পাখাপাখি যেহেতু পাখাপাখি 30টি ফার্ম রয়েছে, তেমন সেপাই কেউ ফার্ম আসছে তা যাঞ্চ করার আবশ্যকতা রয়েছে। তেমন জেলা প্রশাসন কু আমি যা আলোচনা করছু এবে যে সে খবর পাইলে এবং তাপাই সে আলোচনা করছেন কন করা যাব, তেমন খুব শীঘ্র আর প্রতিকার হবার আবশ্যকতা রয়েছে। কেন জেলার বিভিন্ন স্থানে ডেরাবিশি ব্লকরু পাখ যাজপুর কু মধ্যে যায় কুকুড়া, কেন্দ্রাপড়ার রুহে এবং জেলা মধ্যে কটক পর্যন্ত মধ্যে কটকর বিভিন্ন ব্লক মধ্যে যায়। অর্থাৎ এই চিত্র আসিছি তাহলে পাখ ফার্মরে কোটি না কোটি ভূতাণু অছন্তি, কিন্তু এভাবে ভাবে আসি বাহারে ফিঙ্গিবা অত্যন্ত বিপজ্জনক, এবং আপনি যেমি কহিলেন তাকে কোণী বুলা কুকুর খাইপারতে এবং ব্যাপি পারে মনুষ দেহকু আসিবা পাই মধ্য অসম্ভব নুহে, তাহলে সে সম্পর্কে কোনসি সচেতনতা করা যাউচি কি প্রশাসনিক অধিকারীকর এবে উত্তর দায়িত্ব? এহা দেখন্তু প্রশাসনিক অধিকারীকর নিশ্চিত ভাবে উত্তর দায়িত্ব। ই খবর আমি পাইবা পরে প্রশাসনিক অধিকারী মানুষ পচারিছিলু, প্রথমে সেমানে মনা করছিলে আমি কোনসি খবর পাই নাহু, এবে আমি আলোচনা করিবা পরে সেমানে কৌছিনা আমি খবর পাইলুনি, এবে আলোচনা করুচু জেলা স্তরে কোন করা যিব, কারণ ই যৌ ঢঙ্গে পড়িছি এবং রাস্তা কড়রে পড়িছি নালরে পড়িছি এটি মানুষ পাই অধিক বিপদ অছি, কারণ তাকে যে কোনসি পশু পক্ষী খাইপারন্তি সেমানে যাইপারন্তি, গাই গরু বুলুচন্তি এবং যেহেতু চাষ কার্য চালিছি চাষী মানে নাল নর্দমারে এবে কাম করুচন্তি এবং রুয়া চালিছি, রুয়ার প্রসেস চালিছি, আহুরি 8-10 দিন চাষ কার্য চালিব, তেমন সেথিরে ব্যাপিবার বহুত আশঙ্কা রয়েছে। আমি যেউ দেখাউছিলে অন্য জেলার যেভাবে ভাবে পিপি কিট পিন্ধিবা বিভিন্ন প্রকার টিম যাইকি কুকুড়া পচিবা পাই ব্যবস্থা করছেন, এটি তো পুরা খোলা অবস্থা আছে, তেমন এটি অত্যধিক খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়ে যাই পারে যদি সঙ্গে সঙ্গে প্রভাতে যে ফিঙ্গিছন্তি আনি সেমানকু মধ্য নমুনা পরীক্ষা করিবা দরকার, কিয়ে সেই মানে দেখুন নমুনা পরীক্ষা যার আবশ্যকতা রয়েছে প্রাণী বিভাগের সেটা দায়িত্ব, কিন্তু সেমানে বর্তমান টিম গঠন করছেন আমি আলোচনা করছেন, কিন্তু আজি ভিতরে যদি তাকে কভর করি কার্য আরম্ভ ন করিবে তাহলে গোটিয়ে দিন বি বহুত বড় বিপদ সৃষ্টি করে পারে, জেলার কিছু অঘটন ঘটি পারে কি অন্য কে যদি কুকুড়া খাইছিবে পাখাপাখি সময়ের দিনে 2 দিন ভিতরে নেতি কার্য প্রথমে কাহার কি আসি এটি কুকুড়া পকাইছি কেউ ফার্ম রে হা তা চিহ্নট হেবা মধ্য জরুরি, এবং এহা সহিত সচেতনতা নিহাতি সরকারি অধিকারীকর মধ্য দায়িত্ব উত্তর দায়িত্ব বিভাগীয় উত্তর দায়িত্ব ইয়ে যে লোককু প্রথমে যে ফার্ম মালিক মানকু প্রথমে সচেতন করান্তু, কোনসি প্রকারে এভলি কার্যর নিবৃত রুহন্তু, কারণ ব্যাপিবার আশঙ্কা আছে মনুষ দেহকু মধ্যে ভূতাণু। বহুত ধন্যবাদ আমার সত্র হয়েছিল কেন্দ্রাপড়ার আমার রিপোর্টর প্রভাত পরিড়া, আশিষ আপনার পাখ ফেরবি প্রতিক্রিয়া নেবি যে বর্তমান মধ্য সেঠারে অন্ততঃ সমস্ত সচেতনত কেবল বার্ড ফ্লু কলিং পর্যন্ত রহিব, অন্য কোনসি পরিস্থিতিতে আউ কেহি এতে সংক্রমিত ন হবে, কোনসি বিশেষ ভাবে ব্যবস্থা দেখুছন্তি কি?
দেখুন যদি আমি কহব রাজ্য সরকারের রোগ নিয়ন্ত্রক অতিরিক্ত নির্দেশক নিহতি ভাবে এই জায়গায় পৌঁছিলে এবং সে সচেতন করে যেভাবে ভাবে সংক্রমিত হওয়া ব্লড কু কিভাবে ভাবে অন্য কাহক সংক্রমিত ন হো সে সচেতন করে এবং বিভিন্ন প্রকার যে রয়েছে ফার্ম গুড়ি সে কিভাবে ভাবে সংক্রমিত হল যদি আমি কহবা পুরী জেলা বর্তমান ওড়িশার হটস্পট ঘটিছে প্রথমে পিপিলি সত্যবাদী পরে পরে ডেলাঙ্গ পরে নিমাপড়া এবং নিমাপড়া যেত আরম্ভ হয়েছে নিহতি ভাবে বিভিন্ন জেলার যে মানে আসিছেন একু সংক্রমিত রোকবা কলিং করবে এবং সে পোষবে এবং অন্য লোক মধ্য এই অঞ্চল লোক সচেতনতা করা সে দায়িত্ব রয়েছে বলে অধিকারী আমাকে সূচনা দিয়েছেন নিহতি বহু ধন্যবাদ তোমার সূচনা আমার আশিষ রঞ্জন মিশ্র আমার সহ নিমাপড়া রিপোর্টর যোড়ি হয়েছিল অধিক সূচনা দেখে তবে বর্তমান বার্ড ফ্লু আতঙ্ক বিভিন্ন স্থানে দেখা গলা পুরী পরে বর্তমান কেন্দ্রাপড়ার মধ্য ঠাব হয়েছে বার্ড ফ্লু